হ্যালো বন্ধুরা, মজার দাদা চ্যানেলে আপনাদের স্বাগতম। বিশেষ সতর্কতা, ভিডিওটি দেখার আগে অবশ্যই কানে হেডফোন লাগাবেন। 18 বছরের নিচে কেউ ভিডিওটি দেখবেন না। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন: ছোট মেয়েদের দুধ কিভাবে বড় বানাবেন? উত্তর: দুধ বেশি সময় ধরে টিপলে আস্তে আস্তে বড় হয়ে যায়। প্রশ্ন: সেক্স উঠলে মেয়েরা কি করতে চায়? উত্তর: সেক্স উঠলে মেয়েরা তাদের সামনে যদি তাদের স্বামী না থাকে তাহলে অন্য ছেলেদের সাথে করার চেষ্টা করে বা কেউ আঙুল দিয়ে করে। প্রশ্ন: মেয়েদের কতক্ষণ করলে তাদের গোপন অঙ্গ ফুলে যায়? উত্তর: ছেলেরা যদি টানা 25 থেকে 30 মিনিট মেয়েদের গোপন অঙ্গে করলে তখন এটি ফুলে যায়। প্রশ্ন: হট কাকে বলে? উত্তর: সেক্সি মেয়েদের হট বলে। প্রশ্ন: জাতীয় ফুলের নাম কি? উত্তর: জাতীয় ফুলের নাম শাপলা। প্রশ্ন: কিভাবে মেয়েদেরকে করার জন্য উত্তেজিত করবেন? উত্তর: মেয়েদের গলায় বা নিচে কিস করলে মেয়েরা বেশি উত্তেজিত হয়, আবার দুধ ধরলেও তারা উত্তেজিত হয়। প্রশ্ন: কোন বয়সে মেয়েদের করতে মজা বেশি পাওয়া যায়? উত্তর: 18 থেকে 23 বছর বয়সে মেয়েদের করতে বেশি মজা পাওয়া যায়। প্রশ্ন: কিভাবে করলে মেয়েরা বেশি আওয়াজ করে? উত্তর: মেয়েদের এক পা ঘাড়ের উপর তুলে করলে মেয়েরা বেশি আওয়াজ করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।